गुड मॉर्निंग डियर स्टूडेंट्स, दिस इज खालिदुर रहमान मानिक, असिस्टेंट टीचर खासगांव गवर्नमेंट प्राइमरी स्कूल छात्र सुनामगंज। टुडे आई वुड लाइक टू वेलकम यू ऑन बिहाफ ऑफ बांग्लादेश प्राथमिक शिक्षक एट द रेट ऑफ आईसीटी फ्रॉम दिस ऑनलाइन स्कूल्स पेज। सो डियर स्टूडेंट्स, I have been here today with English for today of class 5. So all the students of class 5, either from school or madrasa, everybody get ready with your textbook, notebook and pen and get start with me. Okay dear students, look at the screen. This is my identity. Okay. Today we will start a new lesson. You know, it's Unit 12. Unit 12. How far is Saint Martin? Our today's topic is how far is Saint Martin's. Okay, look again. This is the map of Fox's Bazar. You see Fox's Bazar map. You know Saint Martin is located at Fox's Bazar, the southern part of Bangladesh in Chittagong division. Look, a star is twinkling. Here is Saint Martin. It's an island. Saint Martin is an island. Dear students, perhaps you know about island or don't, it's no matter. Saint Martin is an island. What is island? An island is a place, is a land, small piece of land, which is surrounded totally by water. This is called island. যে ক্ষুদ্র ভূখণ্ডটি চারদিকে পানি দ্বারা বেষ্টিত থাকে তাকে আইল্যান্ড বলে। তো আমরা সেন্ট মার্টিন আইল্যান্ডের আজকে টপিক পড়তে গিয়ে আগে একটি অডিও শুনে নেই। আমরা সবাই মনোযোগ দিয়ে অডিওটি শুনো। Our today's topic is how far is Saint Martin's? How far is Saint Martin's? Saint Martin's কত দূরে অবস্থিত? Okay, students. Hi Tamal. Now take your textbooks, English for today books, and open at page 46. Open at page 46 of your textbook.
Now I'll read this text once with Bangla translation. You will hear very attentively, I hope. Let's read the text. You will listen only, putting your finger under the line. You don't need to repeat after me. How far is St. Martin's? St. Martin's, Kotoduri. Unit 12. This is a dialogue which is going on between two men, Andy and Thomas. Andy and Thomas. You know, Andy is a foreigner, an English name. Thomas is our countryman. He is a student of class 5. We guess. Andy is asking Thomas, "Hi, Thomas. Hey, Thomas. Can you help me with something? Tumi ki ekti bepare amake shohayata korte paro?" Thomas replied, "Sure, Andy. Nishchoi, Andy. Andy, what are the main tourist spots in Bangladesh? Bangladesher moddhe pradhan pradhan tourist spot ba porjoton kendro kon guli?" "I know about Cox's Bazar. Ami Cox's Bazar sombandhe jani. I visited there last month. Goto mashe ami okhane berate giyechi." "Tamam. Oh, Cox's Bazar is the most popular tourist spot. Cox's Bazar hocche sobche janopriyo porjoton kendro." "Andy, yeah, it's beautiful. Ebong eti sundor. I love this, the sea and the beach." "Ami samudro ebong beach, samudro shoykot amar bhalo legeche. But I'd like to see some new places this time." "Kintu ebare ami kichu notun notun sthan dekhte chai." "Tomar, right, thik ache. There are many places to see in our country." "Amader deshe dekhar moto onek sthan royeche. You can go to Sri Mangal." "Apni Sri Mangal jete paren." "You can enjoy the beauty of the tea gardens there." "Shekhane apni cha bagane shundorjo upobhog korte paren." "From there," "okhan theke you can go to Madhavkund." "Apni Madhavkunde o jete paren." "There are some wonderful waterfalls there." "Okhane kichu chomotkar waterfalls royeche." "Waterfalls means jolpropat." "You can also go to St. Martin's Island." "Apni St. Martin Island o jete paren." "It's a special place." "Eti ekti bishesh sthan." "So, you know, St. Martin is a special tourist spot in Bangladesh and it's very much attractive to the tourist." Okay, dear students, we read this text. So I'll ask you to find out some words which are new to you from this text. Ajker onuchhed theke ajker part theke tumra notun notun shobdo khuje peyecho. Erokom shobdo gulike khuje ber korte ami tomaderke bolchi. Tumra notun shobdo tir niche dag dibe. কেমন তোমরা শব্দগুলি পেয়েছ? ঠিক আছে, এখন আমার সাথে একটু মিলিয়ে নেবে। আমি পাওয়ার পয়েন্টে দেখাচ্ছি আমাদের সময় সাশ্রয়ের জন্য। আমাদের হাতে ধরা বাঁধা কিছু সময় আছে, এই সময়ের মধ্যে এগুলি লেখা, অর্থ বলা, সেন্টেন্স মেকিং এটসেট্রা অনেক কাজ করতে অনেক সময় লাগে। একটু সংক্ষেপে যাতে উপস্থাপন করতে পারি এজন্য পাওয়ার পয়েন্টে দেখাচ্ছি। হ্যালো, আই হোপ হিয়ার ফাইভ ওয়ার্ডস
which are new to you. Can you read? Sea beach, sea beach. Tea garden, tourist spots, waterfalls, waterfalls, island, Iceland, not Iceland, island. Here S is silent. यहाँ ने S जैसे उच्चारण की ने चुप थक गए. Island. एगुलो और तो हम रेकॉर्ड जाने नहीं. Look. Here are many of these words. Sea beach means seashore. Seashore. Sea beach in Bangla, Samudra Saikat. Sea means Samudra, beach Saikat, Samudra Ti. Seashore. Seashore. Link kya dikha de? Seashore. Seashore, Samudra Saikat. Tea gardens. Tea garden means where tea is grown. जेकारे चा उत्पादित होय. जेकारे चा उत्पादित होय. चा बागान. हमरा बांग्लाते बोलबो चा बागान. Okay, dear students. And the next one is tourist spots. Tourist spots. Visiting place. Bearul Stan. বা ভ্রমণ কেন্দ্র পর্যটন কেন্দ্র ওয়াটার ফলস ওয়াটার মিন্স পানি তোমরা জানো ফলত পতিত হওয়া ওয়াটার ফলস উপর থেকে যেখানে পানি নিচে পতিত হয় সেটাকে বলা হয় ওয়াটার ফলস আমরা বাংলাতে বলি জলপ্রপাত প্লেস হোয়ার ওয়াটার ওয়াটার ফলস ফ্রম এ গ্রেট হাইট যেখানে অনেক উঁচু থেকে পানি পতিত হয় সেটাকে বলা হয় ওয়াটার ফলস বা জলপ্রপাত আইল্যান্ড আইল্যান্ড দ্য ল্যান্ড হুইচ ইজ কমপ্লিটলি সারাউন্ডেড বাই ওয়াটার এমন স্থান যা পুরোপুরি পানি দ্বারা চতুর্দিকে পানি দ্বারা বেষ্টিত আইল্যান্ড দ্বীপ সেন্ট মার্টিন আইল্যান্ড সেন্ট মার্টিন দ্বীপ ওকে স্টুডেন্টস আমরা নতুন ফার্স্ট ওয়ার্ড শিখলাম এখন এগুলো অর্থ শিখব আমাদের ভোকাবুলারি স্ট্রং হতে হবে কোনো একটি বিদেশি ভাষা শিখতে হলে ভোকাবুলারি স্ট্রং হতে হবে এবং এজন্য আমাদের শব্দ শব্দের অর্থ বাক্যের প্রয়োগ এর প্রনাউন্সিয়েশন স্পেলিং এগুলি আমাদের আয়ত্তে নিতে হয় এখন আমরা এগুলি দিয়ে বাক্য তৈরি করব নাও উই উইল মেক সেন্টেন্সেস উইথ দিস ওয়ার্ডস সি বিচ লো Sea beach, Samudra Saikat. Cox's Bazar is the longest sea beach in the world. Cox's Bazar হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত. You can make any sentence with this word. I visited Cox's Bazar last year. Or Cox's Bazar is a nice place. Or Cox's Bazar is very attractive. Next one, you can make any sentence which is meaningful. Tea garden, Chabagan. There are many tea gardens in Sri Mangal. There are many tea gardens in Sri Mangal. Sri Mangal e onek onek Chabagan royeche. And the next one, tourist spot. Porjoton kendro. Sylhet has many famous tourist spots. Sylhet e royeche. অনেক অনেক বিখ্যাত পর্যটন কেন্দ্র এন্ড নেক্সট ওয়াটারফলস জলপ্রপাত উই সো এ ওয়াটারফল দেয়ার ওখানে আমরা একটি জলপ্রপাত দেখলাম এখন তোমরা যে কোনো সেন্টেন্স বলতে পারো আইল্যান্ড দি সেন্ট মার্টিনস ইজ এ নাইস আইল্যান্ড সেন্ট মার্টিনস একটি সুন্দর পর্যটন কেন্দ্র Okay, dear students. আমরা নতুন শব্দ শিখলাম শব্দের অর্থ শিখেছি এবং এগুলোকে বাক্যে প্রয়োগ শিখেছি এখন আমরা প্রাথমিক সমাপনী পরীক্ষার আলোকে কিছু এ পাঠ থেকে
কিন্তু প্রশ্ন জেনে নিন। আমাদের পাঠ্যপুস্তকে প্রত্যেকটি পার্ট ইম্পর্টেন্ট, যেগুলি সিন কম্প্রিহেনশন যেটা পরীক্ষা আসে এনি পার্ট আসতে পারে, এনি ডায়ালগ, এনি স্টোরি, যে কোনো লেসন চলে আসতে পারে, এটাও আসতে পারে। যদি এটা আসে তাহলে সম্ভাব্য কী ধরনের প্রশ্ন আসতে পারে এগুলির আলিকে আলোকে আমি একটু এখন উপস্থাপন করছি। নাম্বার ওয়ান, এক নম্বর প্রশ্নে থাকে দশটি অবজেক্টিভ কোয়েশ্চেন্স থাকে, এগুলো এই পার্ট থেকে দেওয়া থাকবে। তোমরা এই পার্ট ভালো করে রিডিং দিলে তোমরা এগুলি পারবে, অবশ্যই পারবে। নাম্বার টু, এখানে কিছু সিমিলার ওয়ার্ড দেওয়া থাকে। লুক লুক এট দি স্ক্রিন অ্যাগেইন, লুক এট দি স্ক্রিন অ্যাগেইন। Okay, dear students, match the words in column A with their meaning in column B. A column is the meaning of B column is the meaning of the meaning of in the in our PSC examination, five words will be given in column A and seven words or seven meaning will be given in column B. Two extra words will be given in column B. Here, I fixed five words in the both columns. Okay, let's read. Turtle, turtle. This word is in our next lesson. Turtles means কচ্ছপ, turtles, কচ্ছপ, একটি উভচর প্রাণী, এটি একটি উভচর প্রাণী. Safe, sailing, special, wonderful. এখানে আমি অর্থ পাচ্ছি লিখতে, আমরা আগে অর্থগুলি পড়ে নেব। নাম্বার ওয়ান, এক্সট্রিমলি গুড, ট্রাভেলিং অন ওয়াটার, এক্সট্রাঅর্ডিনারি, অ্যান অ্যাম্ফিবিয়ান অ্যানিমেল, ফ্রি ফ্রম ডেঞ্জার অর রিস্ক। এখন আমরা শব্দগুলিকে মেলাব, তার অর্থ কোনটি হতে পারে। টার্টল, কচ্ছপ, এখানে যে পাঁচটি দেওয়া আছে এখানে আমরা দেখতে পাচ্ছি an amphibian animal, animal এর সাথে এটা মিল হয়। amphibian অর্থ হচ্ছে উভচর, যে প্রাণী জলে এবং স্থলে বাস করতে পারে এটা হচ্ছে উভচর প্রাণী বা amphibian, an amphibian animal. Look, yeah, turtle, an amphibian animal, and then safe, you know safe means nirapad, sound, not in risk or danger. Safe, free from danger or risk. বিপদ বা ঝুঁকি থেকে মুক্ত এটা হচ্ছে সেফ। Sailing, sailing, traveling on water. Traveling on water. পানিতে ভ্রমণ করা। Special, special, look, special means extraordinary. Ordinary, সাধারণ, extraordinary, অসাধারণ. Extraordinary, অসাধারণ, special, বিশেষ বা অসাধারণ, extraordinary. And then, wonderful, wonderful means extremely good. ভীষণভাবে যেটা ভালো, খুব ভালো, wonderful, চমৎকার, extremely good, ভীষণ ভালো. Okay, students, এভাবে এভাবে সমাপনী পরীক্ষায় সিমিলার ওয়ার্ড আসে বা এটাকে সিনোনিমও বলা হয়। উপরে ক্লাসে গেলে তোমরা পাবা এটা সিনোনিমস। এই সিমিলার ওয়ার্ডগুলি আমরা লিখবো পরীক্ষায় কীভাবে লিখবো আমি একটা দিকে নিই। নাম্বার এ আমরা পরীক্ষা লিখবো আনসার টু দি কোয়েশ্চেন নাম্বার টু, অথবা শুধু আনস টু, আনসার টু সঙ্গে পেয়ে রেখে আমরা ফেলবো, এভাবে লিখতে পারি বা ইট ইজ সাফিসিয়েন্ট ফর এ ফাইভ ক্লাস টুয়েলভ। নাম্বার দিয়ে দিল সিমিলার ওয়ার্ড, নাম্বার এ দেওয়া ছিল টার্টল, টি ইউ আর
TLA turtle. Similar word to the camera, I can make a hyphen here, like the body. Hyphens are all like the body, hyphen DLA bomber. An amphibian animal. And An amphibian animal. একটি উভচর প্রাণী। এভাবে আমরা B লিখবো, C, B, and then E. ফার্স্ট বাক্য আমরা এভাবে লিখবো। অনেক ছেলে মেয়েরা শুধু নাম্বার লিখে দেয়। এখানে তার বিপ্লবের চার নম্বরের সাথে মিল হয়েছে। অনেকে লিখে দেয় A, 4. এভাবেও লিখে দেয়। এটাও যদি লিখে দেয়, আমরা যারা পরীক্ষার খাতা মূল্যায়ন করি, আমরা কোনো না কোনো ভাবে ছেলে মেয়েদেরকে তাদের আনসারটাকে অবশ্যই কাউন্ট করি, জবাবে লিখো, যাতে আমরা বুঝতে পারি এখানে কার নম্বরে এটা আছে, এটা আমরা ধরে নিই এবং পুরা নম্বরই আমরা নিই। কিন্তু আমরা এভাবে যদি লিখি এটা বার হয়। আর যদি এমন হয় পরীক্ষার সময় খুব কমে গেছে, তাহলে যদি এভাবে সাংকেতিকভাবে লিখে দেয় তাহলে আমরা পুরো নম্বর দেই। তো আমরা চেষ্টা করবো পরীক্ষা এভাবে লিখতে, সেন্টেন্স আকারে লিখতে, মানে শব্দগুলিকে পাশাপাশি লিখতে। Okay, friends, আমরা সিমিলার ওয়ার্ডকে এভাবে লিখব। এখন আমরা পরের প্রশ্নটি নিয়ে একটু আলোচনা করব। এরপরে আসে আমাদের ট্রু ফলস দেওয়া থাকে, আমাদের ট্রু ফলস দেওয়া থাকে পাঁচটি বাক্য, এগুলিকে আমরা কিভাবে লিখি। ওকে, look at this screen again, write true or false, write true or false, সত্য না মিথ্যা লিখো। এই ক্ষেত্রে আমরা লিখবো নাম্বার দিয়ে, শুধু সেন্টেন্স থেকে প্রয়োজন নেই। যদি নাম্বার এ যদি ট্রু হয় আমরা ট্রু লিখবো, আর ফলস হলে আমরা ফলস লিখবো। রাইট ট্রু অর ফলস, সত্য না মিথ্যা লেখো। এখানে পাঁচটি বাক্য আছে। হিয়ার আর ফাইভ সেন্টেন্সেস ফ্রম আওয়ার টুডেজ টেক্সট। কক্স বাজার ইজ দি মোস্ট কমার্শিয়াল প্লেস অফ বাংলাদেশ। কক্স বাজার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বাণিজ্যিক স্থান। ইজ দিস সেন্টেন্স ইজ ট্রু অর ফলস, কিপ থিঙ্কিং। এন্ড দেন বি, শ্রীমঙ্গল হ্যাজ টি গার্ডেন্স, শ্রীমঙ্গলে আছে চা বাগান। ওয়াটারফলস আর সিং ইন মাধবকুণ্ড, মাধবকুণ্ডে জলপ্রপাত দেখা যায়। দ্য ডায়লগ ইজ বিটুইন অ্যান্ডি অ্যান্ড তামিম। এই কনভার্সেশন বা ডায়ালগটি হতকুতলটি অ্যান্ডি এবং থামিমের মধ্যে চলমান আছে। সেন্ট মার্টিনস ইজ অ্যান আইল্যান্ড, সেন্ট মার্টিন একটি দ্বীপ। এই পাঁচটি সেন্টেন্স কোনটি ট্রু কোনটি ফলস আমরা লিখব। এখন দেখো তো নাম্বার এতে দেওয়া আছে কক্সবাজার ইজ দি মোস্ট কমার্শিয়াল প্লেস অফ বাংলাদেশ, বাংলাদেশের সবচেয়ে বাণিজ্যিক স্থান হচ্ছে কক্সবাজার। ইজ ইট ট্রু or false? Yes, you said the correct answer. It's false. It's not true. এক্ষেত্রে আমরা এ নাম্বার দিয়ে লিখবো false. And B, আমরা পরে উত্তরগুলি মিলিয়ে নেব। শ্রীমঙ্গল হ্যাজ টি গার্ডেন্স, শ্রীমঙ্গলে রয়েছে চা বাগান। ইজ ইট ট্রু অর ফলস? ট্রু, ইয়েস। আমাদের আজকের লেসনে আমরা পড়েছি শ্রীমঙ্গলে অনেক চা বাগান রয়েছে, তাহলে এটি আমরা লিখব ট্রু। নাম্বার সি, ওয়াটারফলস আর সিন ইন মাধবকুণ্ড, মাধবকুণ্ডে জলপ্রপাত দেখা যায়। ইজ ইট ট্রু অর ফলস? ইয়া, ইটস ট্রু। দ্য ডায়লগ ইজ বিটুইন অ্যান্ডি অ্যান্ড তামিম, ডায়লগটি অ্যান্ডি এবং তামিমের মধ্যে। ইজ ইট ট্রু? No, no, yes,
इट्स फॉल्स আমরা করেছি তামিম নয় তমা তামিমের স্থানে হবে তমা নাম্বার ই সেন্ট মার্টিনস ইজ এন আইল্যান্ড সেন্ট মার্টিনস একটি দ্বীপ ইট ইজ ইয়েস ইট ইজ ট্রু এখন আমরা একটু দেখে নেব আশায় বলি লো নাম্বার এ কক্সেস বাজার ইজ দ্য মোস্ট কমার্শিয়াল প্লেস অফ বাংলাদেশ It is false. Srimangal has tea gardens. True. Waterfalls are seen in Manakunda. True. The dialogue is between me and Kamal. Tamim. False. St. Martin's is an island. True. Okay, students. Amra true false guli peye gelam. Ekhon এভাবে এই সেন্টেন্স অথবা অন্য কোনো সেন্টেন্সও আসতে পারে তো এই সমস্যা বা এই প্রশ্নটির উত্তর আমরা সহজে করতে পারব কিভাবে যে কোনো প্রশ্নের উত্তর আমরা সহজেই আনসার করতে পারব এভাবে যদি আমরা অধ্যবসায়ী হই আমরা যদি নিয়মিত স্টাডিয়াস থাকি স্টাডির মধ্যে থাকি তাহলে অবশ্যই সিমিলার ওয়ার্ড বলো বা ট্রু ফলস বলো বা প্রশ্ন উত্তর বলো বা 12 নম্বরে আমাদের আসে রিঅ্যারেঞ্জ রিঅ্যারেঞ্জে যে সেন্টেন্সগুলি দেওয়া থাকে এগুলি আমাদের পাঠ্যপুস্তকে প্রথম থেকে শেষ পর্যন্ত সব লেসনের ভিতর থেকে এই পাঁচটি বাক্য দেওয়া থাকে যেখানে 10 নাম্বার থাকে যেটা তোমরা সহজেই আনসার করতে পারো তো এটা তোমাদের জন্য সহজ হবে যদি তোমরা নিয়মিত স্টাডির মধ্যে থাকো এবং বইয়ের প্রত্যেকটি পার্ট ভালো করে অধ্যয়ন করে থাকো তাহলে পরীক্ষায় এ ব্যাপারে কোনো সমস্যা হওয়ার কথাই না ইংরেজি বিষয়ে নাম্বার পাওয়া ভালো নাম্বার পাওয়া অত্যন্ত সহজ একটা বিষয় ডিয়ার স্টুডেন্টস এখন আমি তোমাদেরকে বলব তোমরা আজকে পার্টি নিজেরা একবার চুপি চুপি করে নাও তোমরা দুই মিনিটের মধ্যে পারবে পার্টি একবার করে নাও তোমাদেরকে আমি দু মিনিট সময় দিলাম ইউ ওয়েট দিস টেক্সট সাইলেন্টলি ইউ হ্যাভ টু মিনিটস টু ওয়েট দ্য টেক্সট Have you finished reading the text? Yes, thank you. Okay, students. Again, look at the screen. You see, there are five questions here. So let's read. What tourist place does Tamim tell Andy about? What is the name of the island Tamim tells about Andy about? Number three, where is the island? Number four, where are the waterfalls seen? Number five, how is Saint Martin's? Here is five sentences, five questions. এই পাঁচটি প্রশ্নের উত্তরই আমাদের টেক্সটের মধ্যে দেওয়া আছে এগুলিকে আমরা একটি সেন্টেন্সে লিখব হ্যাঁ কোনো প্রশ্নের উত্তর আমরা এক ওয়ার্ডেও লিখতে পারি রাইট দ্য আনসার্স ইন এ সেন্টেন্স অর সেন্টেন্সেস পরীক্ষায় আমরা দেওয়া থাকে এক বাক্যে বা একাধিক বাক্যে উত্তরগুলি লিখব কোনো সেন্টেন্স প্রশ্নের উত্তর আমরা একটি ওয়ার্ডেও লিখে দিতে পারি তো আমরা দেখি এগুলি কি হতে পারে হোয়াট টুরিস্ট প্লেস প্লেসেস places does tell the Tamim Tomar tell Andy about Tomar Andy ke kun kun porjoton kendro kotha bolche amra pater modhe porechi what tourist places does Tomar tell Andy about Tomar Andy ke kun kun tourist spot e kotha boleche amra amader pater modhe porechi she boleche
কক্সের বাজার তো সেই মধ্যে দেখেছি, সে শ্রীমঙ্গলের কথা বলেছে, মাদবকুণ্ডের কথা বলেছে, সে বলেছে সেন্ট মার্টিন আইল্যান্ডের কথা, এগুলি আমরা পেয়েছি এবং এগুলি পাঠিয়ে দেওয়া আছে। নাম্বার টু, হোয়াট ইজ দি নেম অফ দি আইল্যান্ড তোমার টেলস অ্যান্ডি অ্যাবাউট, তোমার এন্ডিকে কোন আইল্যান্ডের ব্যাপারে বলছি। এটা আমরা পড়েছি সেন্ট মার্টিন আইল্যান্ড, এটা যদি আমরা একটি সেন্ট মার্টিন আইল্যান্ডই দেখি এটা উত্তরে হয়ে যাবে। হোয়ার ইজ দি আইল্যান্ড, আইল্যান্ডটি কোথায়, এই আইল্যান্ডটি আমি বলে দিই। আমরা দেখেছি যে চিটাগাং বিভাগের, চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় এটি অবস্থিত, এটি আমাদের বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরে অবস্থিত, এটি কক্সবাজার থেকে একটু দূরে। নাম্বার ফোর, হোয়ার আর দি ওয়াটার ফলস সি, জলপ্রপাত কোথায় দেখা যায়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় জলপ্রপাত আছে, তো আমরা এখানে আমাদের গল্পে যেগুলি পড়েছি আমাদের আজকের পাঠে আমরা এগুলি কথা বলব। মাদবকুণ্ডে জলপ্রপাত আমরা দেখতে পাই। হাউ ইজ সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন কেমন, এটা দেখতে কেমন, আমরা পড়েছি খুব সুন্দর, ভেরি নাইস, অ্যাট্রাকটিভ। এখন আমরা এই প্রশ্নগুলি উত্তর দেখে নেব। প্রশ্নগুলি তোমরা খাতায় তুলে নাও, পাঁচটি প্রশ্ন তোমরা তোমাদের খাতায় তুলে নাও। তোমাদের জন্য আমি এক মিনিট সময় দিচ্ছি, দু মিনিট সময় দিচ্ছি, দু মিনিটই তুলে দিতে পারে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আমরা এখন উত্তরগুলি একটু মিলিয়ে দেখব। আনসার দি ফলোয়িং কোয়েশ্চনস ব্রিফলি। দেখো আনসারগুলি কি দেওয়া আছে। তোমার টেলস অ্যান্ডি অ্যাবাউট কক্সেস বাজার, শ্রীমঙ্গল, মাদবকুণ্ড অ্যান্ড সেন্ট মার্টিনস আইল্যান্ড। তোমার অ্যান্ডিকে কক্সবাজার, শ্রীমঙ্গল, মাদবকুণ্ড এবং সেন্ট মার্টিনস দ্বীপের কথা বলেছে। এরপর নাম্বার টু, সেন্ট মার্টিনস আইল্যান্ড, সেন্ট মার্টিনস দ্বীপ। আমাদের প্রশ্নটি কি ছিল, দুই নম্বর প্রশ্ন ছিল হোয়াট ইজ দি নেম অফ দি আইল্যান্ড, এই দ্বীপের নাম কি, তোমার টেলস অ্যান্ডি অ্যাবাউট, যেটি তোমার এন্ডিকে বলছে। হ্যাঁ, এটার উত্তরে আমরা দিয়েছি সেন্ট মার্টিনস আইল্যান্ড, এতটুকু হয়ে যাবে, অথবা তোমার টেলস অ্যান্ডি অ্যাবাউট সেন্ট মার্টিনস আইল্যান্ড। আমরা বাক্যটাকে বর্ধিত করে লিখতে পারি, তোমার টেলস অ্যান্ডি অ্যাবাউট সেন্ট মার্টিনস আইল্যান্ড। The island is in the Bay of Bengal. Where is the island? Question is wrong. Where is the island? The island is in the Bay of Bengal. Bay of Bengal এর বাংলা হচ্ছে বঙ্গোপসাগর। Bay, উপসাগর। Bay of Bengal, বঙ্গোপসাগর। এই দ্বীপটি বঙ্গোপসাগরে অবস্থিত। Number 4. প্রশ্ন ছিল, Where are waterfalls seen? জলপ্রপাত কোথায় দেখা যায়। দ্য ওয়াটারফলস আর সিন ইন মাদবকুণ্ড, জলপ্রপাত মাদবকুণ্ডে দেখা যায়। হাউ ইজ সেন্ট মার্টিন, আমাদের সবার শেষে প্রশ্ন ছিল হাউ ইজ সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন কেমন, সেন্ট মার্টিন ইজ এ স্পেশাল প্লেস, সেন্ট মার্টিন একটি বিশেষ স্থান, পর্যটনের জন্য, দেখার জন্য, বেড়ানোর বা রিল্যাক্সেশনের জন্য বিশেষ একটি স্থান। Okay, dear students, আমরা প্রশ্নগুলি উত্তর লিখে নিলাম। এখন আমরা এখান থেকে তোমাদের 9 নম্বরে WH questions আসে, এখান থেকে এটা আসতে পারে। 12 নম্বরে আসে রিএরেঞ্জ, এখান থেকে একটা দুটা সেন্টেন্স দিয়ে দিতে পারি। তো আমরা এখন
बारंबार फर्स्ट जन हमें तुम्हारे के कोई सेंटेंस देव तुम्हें एक मैचिंग कर मैंने भी आंसर क्वेश्चन नंबर थे हमें शुद्ध सेंटेंस टी लेके देव मन कर तुम्हारा मिले लेके लेके नहीं देवा আমি শেষে কোনো চিহ্ন দেব না তোমরা এখানে কোন চিহ্ন বসবে তোমরা নিজের থেকে বসাবে এছাড়া যে ওয়ার্ড দেওয়া আছে এগুলি এলোমেলো দেওয়া আছে দিস ওয়ার্ডস আর হিয়ার ইন রং অর্ডার ইউ উইল রাইট দেম ইন কারেক্ট অর্ডার There it means a sentence. It make a meaningful sentence. Help can me you. You will have to be conscious about using capital letters and punctuation marks after the sentence. I see the beach and আরেকটা বি আছে দুইটা বি আছে মিলিয়ে নাও নাম্বার থ্রি Place special is এখানে আমি তিনটি সেন্টেন্স লিখেছি তিনটি সেন্টেন্স না যেগুলো এলোমেলো কিছু ওয়ার্ড লিখেছি যেগুলোকে আমরা সাজিয়ে লিখলে হাইক অর্ডারে লিখলে সেন্টেন্স হবে মানে যারা করেন বারংবার কোয়েশ্চেন আমাদের 10 নম্বর পাঁচটি পাঁচটি রেডিং সেন্টেন্সের জন্য 10 নম্বর কি তোমরা লিখে ফেলেছ ওকে ডিয়ার স্টুডেন্টস এখন আমরা এগুলিকে একটু মিলিয়ে নেব তোমরা মিলিয়ে নিবা আমার সাথে প্রথম হেল্প ক্যান মি ইউ এটা কি লিখেছো
হ্যাঁ ক্যান ইউ হেল্প মি, সুন্দর হয়েছে। তখন আমরা সি তা ক্যাপিটাল লেটারে লিখবো, ক্যাপিটাল সি লিখবো সেন্টেন্সের প্রথম। এটা তো সেন্টেন্স নয়, এখানে সবগুলি সবগুলি অক্ষরই থাকবে স্মল লেটার। আর আমরা যখন সেন্টেন্স তৈরি করবো তখন প্রত্যেকটি সেন্টেন্সের প্রথম অক্ষর থাকবে ক্যাপিটাল লেটার, বিকজ উই নো এভরি এভরি লেটার অফ দ্য সেন্টেন্স হুইচ স্টার্টস এ সেন্টেন্স শুড বি ক্যাপিটাল। ক্যান ইউ হেল্প মি, একটা কোয়েশ্চেন হয়ে গেল, এটা অলরেডি সেন্টেন্স হয়ে গেছে। ক্যান ইউ হেল্প মি, আপনি কি আমাকে সহায়তা করতে পারেন? এখানে আমরা কোয়েশ্চেন মার্ক দেবো, কোয়েশ্চেন মার্ক না দিলে আমাদের এক নম্বর চলে যাবে। ক্যান ইউ হেল্প মি, ক্যান ইউ হেল্প মি, ওকে এটাকে এভাবে লিখলে হয়ে যাবে ইউ ক্যান হেল্প মি, আপনি আমাকে সহায়তা করতে পারেন। ইউ ক্যান হেল্প মি, যদি আমরা এখানে লিখি ইউ ক্যান হেল্প মি তখন তখন তার শেষে দেবো ফুল স্টপ, ইউ ক্যান হেল্প মি। আমরা এটাকে এভাবে লিখতে পারি ইউ ক্যান হেল্প মি, আপনি আমাকে সহায়তা করতে পারেন ফুল স্টপ। Okay, dear students, and the next is love. I see the beach and the lucky little job. Yes, I love the sea and the beach. Yes. I love the sea and the beach. এটা আগে অ্যান্ডি বলেছিল I love the sea and the beach. আমরা একটু লিখে নেই I love the sea and the beach. মিঠা তো সেই কথা আমরা শিখেছি সমুদ্রের তীর। আই লাভ দ্য সি অ্যান্ড দ্য বিচ, দেখো সেন্টেন্সের প্রথম অক্ষর আই আমি ক্যাপিটাল লেটারে লিখেছি, প্রত্যেক সেন্টেন্সের প্রথম অক্ষর ক্যাপিটাল হয় এবং আই অর্থ আমি। যখন আই অর্থ আমি হয় এটি একটি প্রোনাউন, পার্সোনাল প্রোনাউন, এটি একটি প্রোনাউন আই অর্থ আমি, তখন এই প্রোনাউন আই সবসময় প্রত্যেক ক্ষেত্রে ক্যাপিটাল হয়, এটা প্রথমে হোক বা মধ্যখানে হোক প্রাউন আই সব সময় ক্যাপিটাল লেটার হবে আই। তাহলে সি আই ওকে আই লাভ দ্য সি অ্যান্ড দ্য বিচ, আমি সমুদ্র এবং সৈকতকে আমার ভালো লেগেছে। তখন এই সেন্টেন্সটা আমরা কোন চিহ্ন দিব, কোয়েশ্চেন মার্ক দিব না ফুল স্টপ দিব, এই দিকে একটি অ্যাসার্টিভ সেন্টেন্স বিবৃতিমূলক বাক্য অ্যাসার্টিভ সেন্টেন্স, এটা সেটা আমরা ফুল স্টপ দিই, অ্যাসার্টিভ সেন্টেন্স স্টেই ফুল স্টপ আকারে। এন্ড লাস্ট প্লেস স্পেশাল এ আ ইটস, এই ওয়ার্ডগুলিকে আমরা সাজিয়ে দিয়েছি, কি হয়েছে নাইস ইটস, এটা চলে আসার প্রথমে ইটস আ স্পেশাল প্লেস, এটি একটি বিশেষ স্থান, এটা তখন ক্যাপিটাল হবে ইটস আ স্পেশাল প্লেস, ইটস আ স্পেশাল প্লেস, এটি একটি বিশেষ স্থান, এটি একটি অ্যাসার্টিভ সেন্টেন্স। ইটস এ স্পেশাল প্লেস, এটা শেষ হবে ফুল স্টপ, ইটস এ স্পেশাল প্লেস, এটি বিশেষ স্থান।
Okay, dear students, I hope you finished writing these sentences. See the book here. বাংলাদেশ প্রাথমিক শিক্ষক এট দ্য রেট অফ আইসিটি সারা দেশের শিক্ষকরা এখানে ক্লাস নিয়ে থাকেন তো সকল শিক্ষার্থী তোমরা এই পেজে তোমরা সবসময় চুপ রাখবে এখানে শুক্রবারও বিশেষ বিশেষ ক্লাস দেওয়া হয় আজকে এর আগে একটি ক্লাস হয়েছে আমি ইংরেজি ক্লাস নিচ্ছি এর আগে বলতে ক্লাস হয়েছে তো তোমরা এখানে তোমাদের প্রাথমিক সমাপনী পরীক্ষার জন্য কিছু প্রস্তুতিও পেয়ে যাবে এই পেজে তোমরা সবসময় চুপ রাখবে আশা করছি Okay, dear students. আমরা প্রায় আমাদের ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি শেষ পর্যায়ে এসে আমরা দেখে নেই আমি তোমাদেরকে এখন একটা বাড়ির কাজ দেব একটা হোমওয়ার্ক দেব তোমরা তো এখন বিদ্যালয় বন্ধ থাকার কারণে বাড়িতে আছো এবং তোমরা অনেকটা ফ্রি সময় উপভোগ করছো তো আশা করছি বাড়ির কাজগুলি তোমরা যত্ন সহকারে তুলে রাখবে এবং বিদ্যালয় তোলার পর তোমাদের শিক্ষকদেরকে শিক্ষক মহোদয়দেরকে এগুলি দেখাবে এবং তারা এগুলি মূল্যায়ন করবেন এবং এগুলি নাম্বারও আমাদের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে দিতে হবে আমরা এই টেক্সট থেকে একটা বাড়ির কাজ কি নিতে পারি ইফ আই আস্ক ইউ টু Write a paragraph about tourist spots of Bangladesh. Homework. আজকে homework আমি তোমাদেরকে দিচ্ছি. You will write a paragraph, a composition. এখন paragraph কেন? It will be composition. You will write a composition, short composition. তোমরা একটা ছোট রচনা লিখবে about tourist spots of Bangladesh. বাংলাদেশের পর্যটন কেন্দ্রগুলোর কেন্দ্র নিয়ে তোমরা একটি ছোট্ট রচনা লিখবে ইউ উইল রাইট এ কম্পোজিশন টুরিস্ট স্পোর্টস অফ বাংলাদেশ বাংলাদেশে পর্যটন কেন্দ্র আমরা এই পাঠে আমরা অনেকগুলি পর্যটন কেন্দ্র সম্বন্ধে জেনেছি ওকে এখন আমাদের কম্পোজিশন নিয়ে পরীক্ষা বলা থাকে যে রাইট ইন ফাইভ সেন্টেন্সেস ফার্স্ট বাক্য লিখো এটা কম্পোজিশনের জন্য আমরা যদি ফার্স্ট বাক্য লিখে নিই এটা সাফিসিয়েন্ট ফর দ্য স্কোয়ার্স অফ ক্লাস ফাইভ টু রাইট ফাইভ সেন্টেন্সেস ফর এ কম্পোজিশন ফর এ প্যারাগ্রাফ শর্ট প্যারাগ্রাফ তোমরা টুরিস্ট স্পোর্টস অফ বাংলাদেশ বাংলাদেশের পর্যটন স্থান পর্যটন কেন্দ্র এই শিরোনামের উপর তোমরা কি লিখবে একটি বাড়ির কাজ হিসেবে একটা কম্পোজিশন দিবে আমি শিরোনামটা লিখে দিই টুরিস্ট স্পোর্টস অফ বাংলাদেশ এখানে যে নামগুলি থাকে এগুলি প্রথম উৎপন্ন হয় ক্যাপিটাল টুরিস্ট স্পোর্টস অফ বাংলাদেশ টুরিস্ট স্পোর্টস অফ বাংলাদেশ বাংলাদেশের পর্যটন কেন্দ্র এই শিরোনামের উপর তোমরা একটি প্যারাগ্রাফ লিখবে পরীক্ষায় দেওয়া থাকে পাঁচটি মডেল প্রশ্ন দেওয়া থাকে যেগুলি উত্তর লিখলে এটা প্যারাগ্রাফ হয়ে যায় তখন পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে গিয়ে কোনো ছেলে মেয়ে ডেকে এটা ফেরা আকারে কোনো কোনো ছেলে মেয়ে এটাকে নাম্বার 1 2 3 4 5 1 2 3 4 5 দিয়ে লেখে তো আমরা এই কম্পোজিশন লেখার ক্ষেত্রে নাম্বার দেব 1 2 3 4 5 অর A B C D E না দিয়ে আমরা এটাকে প্যারা হিসাবে লিখে দেব ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ
আমরা আমাদের পাঠের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের পাঠ শেষ করে দেবো। এর যাওয়ার আগে বলবো, অনলাইনে যে ক্লাসগুলি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যখনই সুযোগ পাবে, সুবিধা পাবে, তোমরা ক্লাসগুলি দেখার চেষ্টা করো এবং ক্লাসগুলি থেকে নোট নেবে এবং এগুলি বাড়িতে সমাধান করে রাখবে। হয়তো আমাদের বিদ্যালয় আরো দীর্ঘদিন পরে কিন্তু দিন দিন আমাদের দেশের অবস্থা খারাপ থেকে খারাপতর হচ্ছে, তাই সমস্যায় আমাদের বিদ্যালয় করবে এমনটা হয়তো আমরা আশা করতে পারি না। সো মাই ডিয়ার স্টুডেন্টস, আই হোপ ইউ উইল বি ভেরি মাচ অ্যাটেন্টিভ ইন অনলাইন ক্লাসেস, এসপেশালি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক অ্যাট দ্য রেট অফ আইসিটি। আমাদের এই ফেসবুক পেজের যে ক্লাসগুলি সেগুলি তোমরা দেখবে এবং তোমাদের প্রয়োজনীয় নোটগুলি রেখে দিবে। আমি আমার ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি তোমাদেরকে সবাইকে অ্যাক্টিভভাবে পার্টিসিপেট করার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। থ্যাংক ইউ এভরিবডি ফর পার্টিসিপেটিং ইন টুডেজ ক্লাস অ্যান্ড ফর এনজয়িং। কিপ ওয়াচিং আওয়ার পেজ অ্যান্ড ইউ উইল গেট নিউ ক্লাসেস এভরি ডে। ওকে ডিয়ার স্টুডেন্টস, ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার গার্ডিয়ান্স, ডিয়ার কলিগস, প্লিজ শেয়ার আওয়ার ক্লাসেস অ্যামং দ্য স্টুডেন্টস। ওকে, থ্যাংক ইউ এভরিবডি, থ্যাংক ইউ ভেরি মাচ, উইশ ইউ অল এ ভেরি গুড ডে, গুড বাই।